এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে জানাচ্ছি স্বাগত। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সবাই আমাদের ফ্রিজটাকে সবসময় ক্লিন রাখার চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক কাজের চাপের কারণে বা অন্যান্য কাজের জন্য ফ্রিজটা এভরিডে ক্লিন করা হচ্ছে না। আমরা তো সবাই আসলে ফ্রিজে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে তারপর খাবারগুলি রাখি, কিন্তু তারপর অনেক সময় দেখা যায় যে খাবার থেকে স্মেল বের হয়। তো সেই স্মেলগুলি দূর করার জন্য আপনি কিন্তু চাইলে আপনার ফ্রিজের যে কোনো অংশে যে কোনো একটা জায়গায় কিছু লেবু পাতা রেখে দিতে পারেন। লেবু পাতার স্মেল আপনার ফ্রিজে যখন চারিদিকে ছড়িয়ে যাবে, তখন কিন্তু আপনি যখন 1 উইক পরে আপনি ফ্রিজটাকে ক্লিন করবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনার ফ্রিজে একটা সুন্দর স্মেল থাকবে এবং আপনি ফ্রিজটা যখনই খুলবেন তখন কিন্তু আপনার আর বিরক্ত লাগবে না যে কেন ফ্রিজ থেকে স্মেল বের হচ্ছে। তো আমিও আমার ফ্রিজে কিছু লেবু পাতা রেখেছি এবং আজকে আমি ফ্রিজটা ক্লিন করলাম। তো এই 1 সপ্তাহ পর্যন্ত আমার ফ্রিজ থেকে কোনো ব্যাড স্মেলই ছিল না, বরং আমি যতবারই ফ্রিজটা ওপেন করেছি ততবারই লেবু পাতার স্মেল ছিল। তো ফ্রিজ ওপেন করতে আমার একদমই বিরক্ত লাগেনি। তো চলুন আমি দেখাই আমি লেবু পাতাটাকে কোথায় রেখেছি আমার ফ্রিজে। আমি লেবু পাতা আমার ফ্রিজের একটি জায়গায় রেখে দিয়েছি, যেখান থেকে মূলত সব জায়গায় লেবু পাতার স্মেলটা যেতে পারবে। এবং আমি আপনাকে দেখাচ্ছি আমি কিভাবে লেবু পাতাগুলি রেখেছি। তো আমি এমন একটি জিপার ব্যাগ নিয়েছি, জিপার ব্যাগের ভিতর লেবু পাতাগুলোকে রেখেছি এবং জিপার ব্যাগটি আপনাকে অবশ্যই খোলা রাখতে হবে, নয়তো স্মেলটা বের হবে না। আপনি চাইলে যে কোনো একটা বাটিতেও রাখতে পারেন অথবা কোনো একটা পলিথিনের মধ্যেও রাখতে পারবেন, শুধু দেখবেন যেন লেবু পাতার স্মেলটা বের হওয়ার জায়গাটা আছে, তাহলেই হবে। তো যতবারই আমি আমার ফ্রিজটাকে ওপেন করেছি ততবারই লেবু পাতার স্মেলটা এত সুন্দর একটা স্মেল দিচ্ছিল। তো অন্যান্য খাবারের কোনো স্মেলই ছিল না তখন, এবং এটা কিন্তু খুবই রিফ্রেশিং একটা ফিলিং দেয়। তো আপনি কিন্তু চাইলে এই টেকনিকটা ইউজ করতে পারেন। আমি অনেকগুলি লেবু পাতা রেখেছিলাম, তো একবার কাঁচা লেবু পাতা রাখলে 1 মাসের মতো এগুলি স্মেল দিবে লেবু পাতা থেকে। আপনি চাইলে সবসময় ফ্রিজে রাখতে হবে না। যদি আপনি চান 1 মাস রাখলেন, তারপরের মাস আবার না রেখে দেখতে পারেন, তারপরে আবার রাখলেন। তো এইভাবে কিছুদিন পর পর গ্যাপ দিয়ে দিয়ে আপনি লেবু পাতাটাকে রাখতে পারেন। লেবু পাতাটা শুকিয়ে গেলে স্মেলটাও কমে যাবে। তো লেবু পাতা শুকিয়ে গেলে আপনি আবার নতুন লেবু পাতা আবার রেখে দিতে পারেন। আর আমার মনে হয় বাংলাদেশে এই লেবু পাতাটা ফ্রিজে রাখা খুবই সহজ হবে, কারণ বাংলাদেশে অলমোস্ট সবার বাড়িতেই দেখা যায় লেবু গাছ থাকে। আর লেবু গাছ না থাকলেও লেবু পাতা কেনাটা কিন্তু আসলে খুবই অ্যাভেইলেবল বাংলাদেশে। তো বাংলাদেশে যারা থাকেন তারা কিন্তু এই টেকনিকটা অবশ্যই ইউজ করতে ভুলবেন না। কিছুদিন ইউজ করে দেখতে পারেন যে আসলেই এই টেকনিকটা কাজে দেয় কিনা। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, লেবু পাতাটা ফ্রিজে রাখার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে তারপর লেবু পাতাটাকে ফ্রিজে রাখতে হবে। অবশ্যই আপনার যদি লেবু পাতার স্মেলটা পছন্দ হয়, তাহলেই আপনি ফ্রিজে লেবু পাতাটা রেখে দেখতে পারেন যে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন হয়। আর যাদের লেবু পাতার স্মেল একদমই পছন্দ না, আমি বলবো তাদের এই পদ্ধতিটা ইউজ না করাই ভালো, কারণ এক একজনের এক এক ধরনের স্মেল পছন্দ। আর ফ্রিজের মধ্যে খাবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে রাখলে সেক্ষেত্রেও বেশি গন্ধ বের হয় না অন্যান্য খাবারের। সো আপনি যদি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখেন খাবারগুলি, তাহলেও কিন্তু ফ্রিজে কোনো স্মেল হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আমার অন্য আরেকটি ভিডিওতে। টিল দেন, স্টে হ্যাপি, স্টে সেফ অ্যান্ড ডোন্ট ফরগেট টু বি ইয়োরসেলফ। আল্লাহ হাফেজ।